না, তবে ইয়াদেরটা ছিল আমাদের প্রজেক্টের শুরুতে যেটা ছিল ওগুলো কিন্তু অনেক হেভি ছিল। জুকির মেশিন ছিল, জুকির মেশিন। এগুলো তো মনে হয় চাইনিজ। আমার যে খারাপ লাগতেছে মাটিগুলো খুঁজতেছে, যে খারাপ লাগতেছে আর কি। জীবন আছে, এগুলো ফসলি জমি না, ফসল হয়তো ইয়া হয়তো এখান থেকে লাভ বেশি হবে।